आज शुभ आशीनेर शारद प्रात प्रकृतिर अंतराले जेगे उठेछे आलोक मंजरी ताई तो भक्तेर माटीते मानवेर घरे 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 शंख घंटार ध्वनि ओम जय तंग देवी चामुंडे चंड मुंड विनाशने रूपं देहि जयं देहि जशो देहि जिशो तुहि देवी के अष्टादश भुजा पानी ग्रह करे पक्षे दिलें धुत्कार देवी रणझन मूर्ति के अनुसरण करे असुर राज धावित होलें ताई तो धरणीर आकाशे बाताशे सुना जाच्छे देवी महामायार पदध्वनि सेई संगे शुभ नववर्षेर शुभ सन्निक्षणे शुभ बसन्तेर शुभ सन्निक्षणे मर्तेर माटीते नेमे एलें देवी षष्ठी माता তাই তো মানবের মুখে মুখে মুখরিত হচ্ছে ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে স্ত্রম্যকে গৌরী নারায়ণী নমস্তুতে জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রে সহা শ্রদ্ধা নমস্তুতে ওং নমো শিবায় শান্তায় কারণাত্রায় তবে নিবেদয়ামি তৎমানং তং গতি পরমেশ্বর দেব দেব মহাদেব মহাযোগী মহেশ্বর স্বরূপ পাপ হরং দেব মকরা ঐ নমো নমো সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভূতা সনাতনে গুণাশ্রয়ে গুণময়িমা নারায়ণী নমস্তুতে সরুরাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশাস্ত্রে হরে দেবী নারায়ণী নমস্তুতে পরিত্রাণায় সাধুনায় দীনাশায় চতুষ্কৃতম ধর্ম সংস্থাপনাথায় সম্ভবামি যুগে যুগে জাগো মা জাগো মা জাগো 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 তুমি মা জাগো মা তুমি জাগো মা অসুর নাশিনী তুমি জাগো মা জাগো মা Oh,
बधाती जागो तुम्हें माँ जागो जागो तुम्हें माँ जागो जागो तुम्हें माँ जागो देवी महामाया देवलोके गेलें ब्रह्मा विष्णु महेश्वरी आराधना मग्न होलें ओम गुरु ब्रह्मा गुरु विष्णु गुरुदेव महेश्वर गुरुदेव परम ब्रह्म तत्महर्षि गुरवे नमो या देवी सर्वभूतेषु निद्रारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमो या देवी सर्वभूतेषु शांति रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमो या देवी सर्वभूतेषु स्वस्ति रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमो मागो ओ गोमा मागो भगवारी जनमे आमी जवा चरण पावो अमी धन्य होबो हरमी कांदबो ना मागो आगामी कांदबो आज जनमी
नमस्कार समबेत श्रुति श्रोत्री मंडली सबा के पश्चिम बंग सरकार तथ्य और सांस्कृतिक विभाग शिल्पी द्वारा परेशित सबंग थानार अंतर्गत परस्पर मा शीतला नाट्य मंदिर समस्त कलाकौशल शिल्पीबृंदर पक्ष अपन रतुल चरणे प्रणाम प्रीति शुभेच्छा उष्ण अभिनंदन जात्रा पुरुष ठाकुर श्री श्री रामकृष्ण परमहंसदेव और नाट्याचार्य गिरीश घोषेर चरणे प्रणाम जानिए एवं आयोजक व्यक्तिर बाड़ीते मा मनसा एवं सरस्वती और सृष्टि मायेर चरण वंदना करे एवं समस्त तेत्रिश कोटी देवदेवी चरण वंदना करे शुरू करते चलेछि 1429 बंगाब्देर एक राजकीय सर्वश्रेष्ठ पौराणिक जात्रा पाला पुत्र भिक्षा दाओ जार मूल रचना कवि विश्वनाथ दास सुर मास्टर रविशंकर बर्मन ध्वनि मा सरस्वती सुपर साउंड सर्विस आलो माधुली इलेक्ट्रॉनिक नियंत्रणे राम प्रसाद संगते मास्टर शक्तिपद मान्ना मैनेजर और सर्वाधिनायक अपन आशीर्वाद धन्य तरुण तुर्की प्रयोजक गुरुपद माझी दल मैनेजर मदन मोहन गिरी सह मैनेजर दिलीप कुमार दास परेशन सबंग थानार अंतर्गत परस्पुर मा शीतला नाट्य मंदिर व्यवस्थापनाय विष्णुपुर ग्राम निवासी माननीय गोपाल चंद्र सामंत अपनारा अनुमति दिन आमरा नाटक शुरू करी श्रीमती सावित्री माझी प्रतिष्ठित गुरुपद माझी प्रयोजित यात्रा लक्ष्मी मानसी अभिनीत सम्पूर्ण पौराणिक यात्रा पाला मायेरा चोल स्मृति हुई गेछे बुके नई बेदनार जाला आज की राशोरी शुरू हुई जाबे शुरू हुई जाबे आज की राशोरी पुत्र भी खादे वारी पाला चोल स्थिति हुई गेछे मुखे नई बेदनारी जाला आज के राशोरी शुरू हुई जाबे शुरू हुई जाबे आज के राशोरी पुत्र भी खादे वारी पाला कथाया जो रामायण लिखाया
भगिनी एक निरलोये कादियो भगिनी एक निरलोये मंगली मंगली शिवे सर्वत सदिके शरणितं मुखी गौरी नारायणी नमोस्तुते मादि सुरुजा माटी तारिना जन्म गंगा नम तुम हो रजनी गजनन गंगा
स्मरण करी पद्दा पद्दा আপনি এত ব্যস্ত হয়ে ডেকেছেন কেন মা? ওরে পদ্মা, এই মর্তমধ্যলে এক একই সমস্ত দেবদেবতার পুজো হয়ে গেল, কিন্তু আমি কোথায় গেলে পুজো পাবো আমায় বলে দাও পদ্মা। মা গো, আপনার কি গুণ আছে মা? ওরে পদ্মা, আমার যে অনেক গুণ রয়েছে, যার কোলে পুত্র সন্তান নেই তার কোলে যে আমি পুত্র সন্তান নিতে পারি, আর যার কোলে পুত্র সন্তান রয়েছে তার কোল থেকে আমি ছিনে নিতে পারি। তবে আপনি এক কাজ করুন মা, উজানি নগরে ভক্ত কয়াবতী সে নিপুত্রী, তার কোলে যদি আপনি পুত্র দিতে পারেন তবেই আপনার পূজোর প্রচার হবে মা। বেশ, তাহলে আমি সেখানে কোনে বেশি যাব। আপনাকে যেতে হবে বৃদ্ধা ব্রাহ্মণীর বেশ ধরে, এক মুষ্টি ভিক্ষা ছলনায়। বেশ, তাই হবে পদ্মা, তুমি এখন আমার এই কৈলাসে ফিরে যাও। তাই যাচ্ছি মা। সচি ঘনির মামনি গাছি ঘনির মামনি, আজ মায়াপতির চলি বাড়ে গেলে না মনি। আমার খুব খিদে লেগেছে, তুমি চলো তো বাড়ির ভেতর আমাকে খেতে দেবে। মা, আপনি বাড়ির ভেতর চলুন, আমি খেতে দিচ্ছি। হ্যাঁ, তাই চলো চলো চলো। ওগো, বাড়িতে কে আছো? আমায় এক মুষ্টি ভিক্ষে দাও। কে বলো তো, এই যত সব দুপুর বেলা, এ কে গো তুমি? বাড়ির ভেতরে এসো তো দেখি কে তুমি। আমি বৃদ্ধা বামুনি কৈলাস বাসিনী, ওই দেবপুরে মেয়ে গো, আমায় এক মুষ্টি ভিক্ষে দাও। ভিক্ষা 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 দাও গো, আজ গামি আমি ভিখারিনি। চৌগো বাড়ি বাড়ি নিয়ে ফিরে
বাপা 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 আমার সে অমঙ্গল হোক আর সুমঙ্গল হোক আমরা চার চোদ্দ পুরুষ কাউকে ভিক্ষা দিইনি আজও দেব না যাও তো বাবু তুমি এখন ঘরের ভেতর থেকে যাও তো চল তো সব খাবার সময় ঝামেলা অতিথি নারায়ণ কখন ওইভাবে বলতে নেই ওগো মাসি ভিক্ষা তো দেবে না কিন্তু যাবারই পূর্বে বলছি তোমার কাছে দাঁড়িয়ে আছে উনি কে গো এ তো আমার একমাত্র বৌমা গো ওগো মাসি তবে তোমার বৌমার আমার হাতখানা দেখাও না গো আমি যে বড় আশা করি তোমাদের বাড়িতে এসেছি গো তুমি কি করগণনা টননা জানো না গো ও বুড়ি ছিয়া আর তুমি আমার বৌমার হাত দেখার আগে আমার হাতখানি একবার দেখো তো না না আমি যে বৃদ্ধা মানুষের হাত দেখতে পারি না গো মরে যাই বৃদ্ধা মানুষের আবার হাত দেখতে জানে না ও বলি বৌমা এ বাড়িতে দিন দুপুর বেলা এক বেধুয়া ব্রাহ্মণী এসেছে ও কি হাত রাত দেখতে জানে বলছে মা কি বললে মা বেধুয়া ব্রাহ্মণী না মা বলুন বৃদ্ধা ব্রাহ্মণী আরে বাবা তাই হলো বেধুয়া আর বৃদ্ধা একই তো কথা রে বাবু আচ্ছা বলি শুনো বৌমা তুমি হাতটা একবার দেখাও তো আমি তো তখন ওই উজানি নগরের মাঠে একটু গরুগুলো লাড়তে যাচ্ছি তবে শোনো বৌমা ওই সেদিন এইরকম একজন এসে খুদির মার কাছ থেকে চাল টাল পটিলে পাইছে তুই বাবু আবার সরু চালটাও টাকা পয়সা পয়সা দিয়ে দিস আমি একটাও চাল দেবো না ও হাত নয় মেয়েদের বাম হাত আর ছেলেদের হয় ডান হাত তাই দেখো বাণীর পৃষ্টি দিবান পেটির ছেলে হয় গুণিয়ান ও মা কয়পতি তুমি দেখছি যে বড়ই ভাগ্যপতি মাগো কিন্তু মাগো ষোলো সতেরো বয়স হল বই পুত্র কি হবে পুষ্প ফুটে না আপনি ঠিক কথা বলেছেন মা এখন আমার উপায় কি হবে আপনি বলে দিন মা আপনি বলে দিন উপায় রয়েছে বলো মা বলো তুমি এক মনে সাত দিন সাত রাত অনাহারি অনিদ্রায় ওই মঙ্গলময় মা সূর্যের পূজা করতে পারো তবে যে তোমারই মনের বাসনা পূর্ণ হবে মা গো সে ঘর আমি কোথায় পাবো সেই রেডিকার রাজ্য হতে বিশ্বম্বর কামলার বাড়ি থেকে সে শুভ নির্বাঞ্চমকে ঘর নিয়ে আসতে হবে মাগো আমার প্রণাম নে কয়া দে দে কয়া আমার পুজো দিদি বড় বাসন করি জলে ষষ্ঠী নাম মোর থাকি সর্বঠায় জলে স্থলে পাতালি মোর ভক্তির মৃত্যু তুমি যখন বিপদে পড়বে আমার নাম স্মরণ করবে শান্তি বস্তু ও বৌমা বাপা বাপা সেটি তো বিলে তো একটা বাছুরকে হুনমান ধরে এলি ধরে রে বাপা ও বাপা সে বুড়ি চিকাই গো বুড়ি তো চলে গেছে ই বাপা বাপা সরু চাউটা ওকে দিয়ে দিছু নাকি না মা না আমি একটাও চাল দেই ই বাপা যাওয়ার সময় কি বলে গেল গো হাত দেখে মা গো উনি কি বলে গেছেন জানো মা কি বলে গেছে গো তার আগে বলো তুমি একটা কাজ করে দেবে হ্যাঁ হ্যাঁ একটা কেন 100 টা কাজ করে দেব তুমি তো আমার আদরের বৌমা আপনার কিছু রেডিকা রাজ্যে বিশ্বম্ব কামলের বাড়ি থেকে একটি পঞ্চমুখী সুবনের ঘর এনে দিতে হবে সে ঘরটা কি হবে গো বৌমা মা গো আমি যে ওই মঙ্গলময় ষষ্ঠীর পুজো করতে চাই মা বৌমা তুমি কি জানো না বৌমা আমাদের চার চোদ্দ পুরুষ শ্রী মহাদেবের পুজো হয় কোনোদিনই দেবী পুজো হয় না আজ তুমি এ কথা মুখে আনছো কি করে বৌমা মা গো তুমি না বলে না মা আচ্ছা মা বলে তো তুমি কি চাও না ঠাকুমা হতে আমি কি চাই না মা হতে তোমার ছেলে কি চাই না বাবা হতে বলে না চাই গো চাই চাই মা গো আমি তো তোমার পায়ে ধরি মা আমি যে তোমার পায়ে দুঃখ করো না বৌমা দুঃখ করো না ওঠো ওঠো যদি সেই মা ষষ্ঠীর পুজো করলে
তুমি মা ডাক শুনতে পাও আমি ঠাকুরমা ডাক শুনতে পাই তাহলে আমি নিশ্চয়ই যাব সেই রেড়িকা রাজ্যে ডিসেম্বর কামলার বাড়িতে তাই জান মা তাই জান আজ এত বলি কইতা মুই গমন করি सकल भक्त सुतार गानेर माझे गुरुपद आर तार सम्प्रदाय थाके तोमा कुजी सबाई गुरु भूमि थाके तोमा कुजी सबाई प्रणाम जानाई साधु সকল ভক্ত সুতার পাই গানের মাঝে গুরু পদ আর তার সম্প্রদায় যদি ভুল হয়ে থাকে তোমা কুড়িবেন সবাই যদি ভুল হয়ে থাকে তোমা কুড়িবেন সবাই গাইতে পারি আইয়া সোনি রাখতে পারি বা হয়ে থাকি ক্ষমা করিবেন সবাই যদি ভুল হয়ে থাকি ক্ষমা করিবেন সবাই Thank you.
অভিনন্দন লাইট মাইক দিদিমিক চারির সুন্দর সম্পর্ক কর্তৃপক্ষের ভাই বন্ধের জানাই অভিনন্দন লাইট মাইক দিদিমিক চারির সুন্দর সম্পর্ক গানের মাঝে জানিয়ে গেলাম গানের মাঝে জানিয়ে গেলাম সবার পরিচয় হয়ে থাকে তোমা করিবে সবাই যদি ভুল হয়ে থাকে তোমা করিবে সবাই প্রণাম জানাই সাধু গুরু সকল ভক্ত সুতার পায় গানের মাঝে গুরু পদ আর তারি সম্পদাই যদি ভুল হয়ে থাকে তোমা করিবে সবাই বাবু মশাইরা আপনারা কেউ চলে যাবেন না আমি কি করি কি নাম একটু শুনে যান আমি অথম কামিলা মানুষ আমি গান শোনাতে আছিলাম তাই ওই আমি রাখি বিন্দ জানি না যে ওই আমি রাখ নিন্দা জানি না যে শুধু মাটির গান গা তো তারা এক তারার মাঝি আমি শুধু গান শোনাই আমি অথম কামিলা মানুষ গান শোনাতে এলাম তাই আমি অথম কামিলা মানুষ গান শোনাতে এলাম তাই জানি না যে শুধু মাটির গান গাই তু তারা এক তারার মাঝি আমি শুধু গান শুনাই আমি অধম কামিলা মানুষ গান শুনাতে এলাম তাই আমি অধম কামিলা মানুষ গান শুনাতে এলাম তাই মাকুর শাড়ি জাল ওই জালেতে পড়ে বাবা পায়রা হয় গোয়াল বাবা পায়রা হয় গোয়াল এই দুনিয়ায় গুলুক থাকা মাকুর শাড়ি জাল ওই জালেতে পড়ে বাবা পায়রা হয় গোয়াল বাবা আমি অল্প জলে সাঁতার কাটি আমি অল্প জলে সাঁতার কাটি যেন ডুবি না মরি তু তারা এক তারার মাঝি আমি শুধু গান শুনি আমি অধ নতুন কাজ আসতে পারে আমি বরং পুরাতন কাজগুলো সেরে ফেলি তারপর দেখা যাক কি কাজ আসছে আতা গাছে তোতা পাখি ডালিম গাছে আতা গাছে তোতা পাখি ডালিম গাছে আবার কাঁচা বাদাম খেয়ে পিবি পড়ল কত বউ বুদি বাদাম বাদাম বুদি বাদাম বাদাম বুদি কাঁচা বাদাম করি বালি কোথাও নেই কাদা কাদা চিক চিক করি বালি কোথাও নেই কাদা আমার কাঁচা বাদাম খেয়ে ফুলল বৌদি দাদা বৌদি বাদাম বাদাম বৌদি বাদাম বাদাম বৌদি কাঁচা বাদাম
सुजन सदागर मा कोई ता तुई माया माउस हाँ ताले तुई रात्रि वाय ठीक तुई एर को माया मरु रोगनो राई तो कौन आज छे ना की ना ना राई नहीं तुई देखते बाउ ये बापा आमागे तुम्हारे बाउ माँ डेके दिलो चाइट्टा बाजी छे माँ चोली जाओ अबार ओ माने तोर तोर की भाता नहीं আমার পোশাক দেখে কি মন হটে সে কি ঠিক বাজি হইছে হ্যাঁ সে করোনায় মরিছে গো তুই বিধবা ভাতা পাও হ্যাঁ হ্যাঁ পাই পাই এই এই লে তো স্বভাব ভালো নয় এউলে তুই রাতির বা ঘুরে মরু ই বাবা না গো আমার স্বভাব ভালো আকু বৌমা তো কইলো ভোর হয়ে আছে মা চলি যাও ডেকে দিত না তো চলে এই সত্যি কথা কই দে বারু ধুনু সব সময় আসল কথা তুই মধ্যে আসছিস এটি তুই কাই যাবি কত আমি তো সে বিশম্বর কামলা দরকে যাব বলে চলে আসি গো আমি ধরে লিছি তো স্বভাব ভালো নয় ই বাবা না গো তুই কি চাই আমার অনু সে তো আমার দাদু হয় আমি তার লাতি আমার নাম ধনেশ্বর কামলা ও তো তার সাথে কি কোনো হি ছিল না ই বাবা না গো না গো সে কো তাহলে তুই রাত্রির বাজে আসো আগো আমি তো একটা বিশাল কাজে বুড়ে তার দরকে আসি ই বাবা না গো এরকম কথা কোনি গো ই বাবা কি কইবনি তুই কি पंचमुखी घर लिब बोले चले সে আমার দাদু নাম করা লোক থাইলো বুঝু হ্যাঁ হ্যাঁ সে ঘর লইছে তার মোর কচি হইছে হ্যাঁ হ্যাঁ উরুতরতে আছে আতা নাই তুই মরবি পাইয়া তোর ঘর নিলে কচি এই বাপ না না আমি ঘটে হাত দুবনি আমি আঁচলে বেঁধে লিয়া যাব ঘটের কারবার আমি বন্ধ করে দিছি বহুদি নাকি কি তাহলে এই লকডাউন পড়ি তুনু আমারে বুড়ি সাথে রাগারাগি কোনে 13 পয়সা করিয়া কেজি সোনা টনা কোনো বিকতে হবে নি তোমাকে দোকানদারি করতে হবে নি কাই যাব চলিয়া এও ই আমি যাও আমি জাপান চলি আচ্ছা আমি এই করোনা ভাইরাসের ভ্যাকসিন আবিষ্কার করছি বিরাট বড় ও আচ্ছা আচ্ছা হ্যাঁ তুই দুই দেবার অনু এই যে মানে তৃতীয় ডোজ লি চুবুষ্টার ডোজ হ্যাঁ হ্যাঁ লিয়ে লিছি যদি লিছু তো ভালো নাই তো তোকে দিয়ে দেব আমি ও বাপুয়া এ তুমি তাইলে সে অখ যে বাচ্চা গার কি রোগ হচ্ছে কি অ্যাডিনো ভাইরাস কোটে তার ভ্যাকসিনটা বার কর অ্যাডিনো ভাইরাসের জন্য আমি রিসার্চ করি দি আমেরিকায় যাই আচ্ছা আচ্ছা হ্যাঁ তুই বুঝতে পারো না আমি বিরাট বুঝ জানি ও বাপা বাপা তারপরে তো এর মধ্যে আমি বিরাট কন্ট্রাক্টরি কাজও ধরে নি কিসের গো আমার 300টা জিসিবি 300টা জিসিবি 250টা ডাম্পা 250টা ডাম্পা 1500টা হেলিকপ্টার 1500টা হেলিকপ্টার হ্যাঁ যত মন্ত্রী যাওয়া আসা করে সব আমার উড়বা ও আচ্ছা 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 তুই বুঝতে পারু নাই যে কেলে ভাই তু কপালে সরি ভাইয়া পক্তা পঞ্জে খোয়া হইলো হ্যাঁ লেঙ্গো কাটান পরিষ্কার হইছে যাও হ্যাঁ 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 আমার উত্তর সব ও তাছাড়া ল্যাটিন বাথরুম হাসি মুখ ভাইয়া সব আমি ও বাবা তাহলে তো তুমি বিশাল বড় কাজের লোক গো হ্যাঁ হ্যাঁ তাইলে তোমার দ্বারা আমার কাজটা হবে মনে হঠাৎ মানে তোর কি ল্যাটিন পরিষ্কার হবে আগু না আগু আগু আমার বৌমা মা ষষ্ঠীর পূজা করবে একটা সুবর্ণের পঞ্চমুখী ঘট বনি দিতে হবে ও আচ্ছা সত্যি তুই লিবি দান হ্যাঁ হ্যাঁ আমি কই দিছু এ বছর তো কোন রকম তুচি চারার মেলা গে তুনু কোন রকম হইছে বুঝতে পারছিস হ্যাঁ তবু অনেক গা সোনা এখন জমা পড়িয়াছে তুই যখন নিজেদের মধ্যে লোক তোর জন্য 25 পয়সা কিলো আচ্ছা আচ্ছা বুঝতে পারছি এই বিষ্ণুপুর বাজারে আইসা বিকাবা আমি এক জোড়া ঘট মোটে 25 পয়সা কিলো হিসাবে মোটে 13 টাকায় বিকছি আচ্ছা তুই আমার নিজেদের মধ্যে লোক তোর মানে লাতি বা লাতু হয়নি ওলিয়া মরুডু তুই নাকি ও বাপু থাম থাম থাম
আচ্ছা আমি উকু আসার পথে দেখতিলি সে বিষ্টুপুর বাজারের পাশে তুই ডাব কাটলু না কাল কাটি দিব আমি সে আম গাছা বাজারের পাশে তুই পরশু দিন লম্ফো শাড়ি তুলু আই সে মংলা মোড় বাজারের পাশে সেই শাড়ি তুলু চুপ তোর কি দেখলে মনে হয় আমি লম্ফো শাড়ি আরে আমি সরকম লোকটাকে তো দেখিনি উকু তো আমি ডাব খাই আসতিলি বিষ্টুপুর বাজারের পাশে এক লোক ডাব কেটে নিল তোর মত তো দেখতে তোর কণ্ঠ টিপে দিব চুপচাপ দাঁড়া তোকে ঘর দিব আমি কথা যখন কই দিই তুই শোন না ঘরটা নিবি আমি কই দিই শুধু তোর জন্য এই 25 পয়সা কিন হিসাবে 750 গ্রাম একটা ঘর আছে মানে এখন এডভান্স স্টক আর নাই এটা যদি নিবি কও তাহলে দর দাম করে দেব হ্যাঁ হ্যাঁ তুমি তাহলে দর দাম করো আইসা দেখো পড়ছি নিতে তো হবে 25 পয়সা কিন হিসাবে তুই লোকে জিসকা কত কয় না না আমি জিসকাইব না তুমি বনো না তুমি বনেবে না আমার হিসাবে হট হে বুঝতে পারছো তবে তুই নিজেদের মধ্যে লোক কেন করে দূর নাম করিবি আমার তাহলে কই দিছো হ্যাঁ অত্র গাড়ি ভাড়া করে আসছো আমি এঠি পর্যন্ত আসছো যত চা পান খাইছো যত বাড়ি গাড়ি ভাড়া গেছে সব পয়সা নু বাঁচা এবার রাতির বা এঠি বাসা ভাড়া করে রইবি আমার ঘটের মূল্য দিবি যাইতে যাইতে তুই যত টিফিন খাইছিস সব ও পয়সা নু বাদ দিবি বাদ দিয়া দিয়া বাদ দিয়া দিয়া তোকে দিতে হবে 990999 আচ্ছা আচ্ছা বাপু আর দুবো দুবো তুই বনি ফেলা দুবো লিবি হ্যাঁ তাহলে বস কালো মাথার ছিড়ে চুল সিটি গোল চুড়ি বালা দিয়ে মোবাইল বডি গুলো দিয়ে যাবে তাতে সমানে সমান বাদাম পাবে বাদাম বাদাম দাদা বাদাম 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 দাদা বাদাম বাদাম কাঁচা বাদাম এই হাতের বালা পায়ের তোড়া থাকে যদি সিটি গলছে দিয়ে যাবেন তাতে সমানে সমান বাদাম পাবেন আমার কাছে নেই কোকো ভাজা বাদাম আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম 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 দাদা বাদাম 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 দাদা বাদাম বাদাম কাঁচা বাদাম হয়েছে দেখি দেখি হ্যাঁ গু বি সুন্দরটা যত ই বাপা ও কামলা মাংসা কামলা মাউসা গো এখন পন্দে একটা ছান্দা গো এই যে দেখো দেখো পোস্ত মারলে গলবেনি বেল মারলে হপাস করে গলে দেখো দেখো এটা তো এই পিচা পিচি করতে গলাটা ছাড়ি হ্যাঁ তাহলে কি নিখুদ হচ্ছে নাকি তুই তোর বৌমাকে কইবি ঘর তুলতে গেলে একটু কাদো মাটি লিয়ে আউডিটা জাকি দিতে বুঝু হয়ে তাতে নিখুদ হবে তাতে নিখুদ হবে বাবা তুই এমন কৌঢু মনে হয় উপর দিয়েছিলি কি আমি হক পয়সা দেবো নিখুঁত জিনিস দেবো আর একটা বুদ্ধি কইছি শুন তুই অঞ্চলে তোর খাস্ত দি আচ্ছা জমি সমতলি কর আচ্ছা তোর নামে মাস্টার হল বাড়ি চলিসবে তোর অ্যাকাউন্টে টাকা ঢুকেবে তুই 7-8টা মেয়ে মানুষকে ডাকবি বুঝছো ডাইকে লিলে মাংস ভাতের ব্যবস্থা করবি ছানা ছানার ভাব এক ঝড়া করে মাটি দিতে সব বুঝেবে যা চলি ওটা কি কথা হইল নাকি হ্যাঁ তুমি নাই পারবো না কয়ে দেবো আমার মংলা মোড়ের হাট আছে আমার আম গাছের হাট আছে আমার সে ভীমেশ্বরী হাট আছে আমি সেটু নিলে চলিসবো হ্যাঁ আমি 100টা মায়াকে ডাকবো এ কি করো তো এ কি করো তো কি বাবা এই মায়া মানুষকে পেয়ে এরকম কি করো তো খারাপ ব্যবহার করো তো কেন এ তোর ঔষধ দিতে আগে তুই কোনদিন খড়গপুর গেছিল হ্যাঁ আচ্ছা সেটি কোনদিন 1 কেজি র আপেল কিনে লেছো হ্যাঁ আচ্ছা ঘরে লেছো মামলে কত হয় এ 700 হয় আর 300 গ্রাম পচা বারে তাহলে এটি যে ঢুকে থাকে ঘটো নিতে আইসা যখন বুঝছি যত সময় আসু তত সময় সেকেন্ডে তোর 1 লক্ষ করিয়া টাকা বাড়ে না না আমি আর কোনো কথা কই না 1 কোটি টাকা হইছে চুপচাপ টাকা গোয়া বেলা বুঝছো আচ্ছা আচ্ছা তুমি নিখুত করে বনি ফেলো বাবা আইসা মুচি যখন তো লিতে হবে গো ঠাকুর লকডাউন চলছে কেউ বাইরে যাবো না করোনার জালকে ছড়াতে দেব না একটি কথা মেনে চলবো সরকারি নিয়ম প্রথা তবু বলিনি মোর ভাষা বিরিয়ানি তো চাই না অযথা বাইরে যাবো না
এই রাজনীতি আলোচনা ভুলে গিয়ে মানুষের পাশে থাকবো মন প্রাণ খুলে এই রাজনীতি আলোচনা ভুলে গিয়ে মানুষের পাশে থাকবো মন প্রাণ খুলে দেশে ভীষণ বিপদ করতে হবে যেন সমালোচনা করে প্রাণে মরব না লকডাউন চলছে কেউ বাইরে যাব না ছড়াতে দেব না একটি কথা মেনে চলবো সরকারি নিয়ম কথা তবু বলিনি মোর ভাষা বিরিয়ানি তু যাই না অযথা বাইরে যাব না হয়েছে দেখি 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 হ্যাঁ গু বেশ সুন্দরটা হয়েছে যেমন তার নাম তেমন তার কাম তুই পয়সা দে তো পয়সা তো দি বাবা পয়সা কই হই বাবা পয়সা তো নেই আরাও বাদি আগো কে কই এত ছুটাই জগো কামলে লোক আমার সাথে খারাপ ব্যবহার করে তুই কি মরবি নাকি ये देखो बौमाना আমার খুঁটি টাকা গা বাইন্দা দিয়ে দিল ও বিষ্টপুর বাজারে বসে চা খাইতে বসছিলি গোটাকাতে বাচ্চা খালি গোল হে ঘুরতল তার মনে মনে খুলে লিছে আমার কাছে আমি মনে করছি তোর ঘর নো ফোন হইছে কে মনে হয় মরি যে বাবা না কাইয়া মরে মুখ পুড়িয়ে দে ও কামলা মাউসা ও আমার পাশে তো অত পয়সা নেই আমি তো দিতে পারবো না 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 তোকে আমি দান করি ঢি তুই যেভাবে খানু দু দেশের লোক সব দেখে রে যাবে মায়া লোকের সাথে খারাপ ব্যবহার করে এই বাবা না গো আমার চুটু কামি দিবে পিটা দিবে ভাইয়া এই বাবা না গো তোমার ব্যবহার তো ভালো আমার তো ব্যবহারটা খারাপ হলো না না তুই পাইয়া ও কামলা মাংসা পয়সা নাই দিলে তো কাজটা শুভ হবে নি আমি কি কইটি শুন আজ হচ্ছে চৈত্র মাসের 8 তারিখ হ্যাঁ কালকে হলো 9 তারিখ আগের বছর চৈত্র মাসের 9 তারিখে আমারে পূজা হবে তুমি তারপরের বছর চৈত্র মাসের 9 তারিখে যাব তোমার তরে তিন গামলা নরম নরম প্রসাদ রাখবো আর ফটের পয়সা লইছবো হ্যাঁ সত্যি ওখানে আইছি হ্যাঁ কি ভালো গো আমাকে নিমন্ত্রণ দিয়ে গেছে চলো আমাকে কেউ ডাকে না কেন যে ডাকে না কেউ নিমন্ত্রণ কি জিনিস আমি জানি না এই যে খেতে হয় আমি জানি না কি বুড়ি হ্যাংলা বলো তো সে আমাকে নিমন্ত্রণ দিয়েছে বাড়ি বাড়ির সবাইকে আমার পরিবারের লোক সংখ্যা কত বুড়ি জানে না কারণ আমি 70টা বিয়ে করেছি একে একজনের 4 থেকে 5টা করে ছেলে রয়েছে তাহলে কতজন দাঁড়াবে 350-400 একদিন খেলে ওকে আমাকে মানে পয়সা থেকেও বেশি দিয়ে দিবে কিন্তু কালকে আমাকে নিমন্ত্রণ কালকে না তো আজকে 8 তারিখ কালকে 9 তারিখ কালকে পুজো হবে আগামী বছর ও মাসি মাসি গো তুমি দাঁড়াও ওই তো চলে যাচ্ছে আমাদেরকে ফিরেও তাকাচ্ছে না তাহলে আমি এখন কি করব আমাকে ওর পিছনে পিছনে যেতে হবে আমার পরিবারের সমস্ত সদস্যকে নিয়ে ওর বাড়িতে আমি হামলা করব তাতে কি কোনো লাভ হবে হবে না ও গো ঠাকুর ও গো করুণাময় ঈশ্বর কেন এই জন্মে সবাই আমাকে এইভাবে অবজ্ঞা লাঞ্ছনা গঞ্জনা দিচ্ছে আমার মনে হয় পূর্ব জন্মে কোনো মার পাপ ছিল তাই এই জন্মে সবাই আমাকে এইভাবে অবজ্ঞা করছে ওগো ঠাকুর আমি যখন ব্যবসা করি বাড়িতে গিয়ে আমার উপযুক্ত ছেলের কাছে দাঁড়াবো আমার ছেলে বলবে বাবা তুমি তো বহুদিন ব্যবসা করে বাড়ি ফিরে এসেছ কিছু অর্থ দাও তো আপনারাই বলুন না আমার পক্ষে কি দেওয়া সম্ভব বিনিময়ে আমার ছেলে আমাকে লাঞ্ছনা গঞ্জনা অপমানিত করবে আমার স্ত্রী সে যখন এই কথা শুনবে সে আমাকে ছাঁটা মারবে কেউ আমাকে ভালোবাসবে না আমি যখন রাস্তা দিয়ে বেরিয়ে যাই না ছেলেরা আমাকে ঢিল মারে লাঠি মারে ওই বয়স্ক মানুষেরা বলে মার ওই বিশ্ব মোর কামলা যাচ্ছে তোরা ওকে মার কেন বলে বলুন তো আমি কি বোকা না দেখতে খারাপ এ আমার অদৃষ্ট তাই এই জন্মে সবাই আমাকে যে যাই বলুক না কেন ঠাকুর যারা আমাকে পয়সা না দিয়ে আমার কাছ থেকে জিনিসপত্র নিয়ে যাচ্ছে তাদের তুমি মুক্তি দিয়ে দাও যত শাস্তি তুমি আমাকে দেবে দাও ঠাকুর তবু যাওয়ার বেলায় বলে যাচ্ছি আর আসবো কি নাই গ্রামেতে কিছু কথা কিছু গান শোনাতে
সাথিরে ভুলো না মনে রাখবে আমাকে আর আসবো কি না গীতি শোনাতে সাথী রে ভুলো না মনে রাখবে আমাকে বন্ধু রে ভুলো না মনে রাখবে আমাকে আর আসবো কি না এই গ্রামেতে